Madesi family. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন চিকেন বোনা বানাইমু। তেল দিলাম, আদা রসুন টাইম ভাই মারুফ। আমরা দারচিনি, এলাচি, তেজপাতা দিলাম আজকে। Please subscribe my channel. গার্লিক দিলাম। পরিমাণ মতন লবণ, জল, মেথি পাতা, পেস্ট অনিয়ন। এখানে 2টা অনিয়ন আমরা পেস্ট করে রাখি দিয়েছিলাম। পেস্ট করলে আগে কারিটা মজা হয় ভালো, আর সকাল সকাল কুকিং হয়ে যায়। আর ছোটো করে দিলে এমনি একটু লেট হয়, কারণ অনিয়নটা মজাইতে কষাইতে অনেক সময় লাগে। হয় আমার শেষ। আমরা এখন স্পাইস দিলাম। প্রথমে আমরা হলুদ পাউডার দিলাম। 2টা চিকেন বানাইলাম আমরা আজকে। হলুদ পাউডার, তারপর দিলাম মিক্স পাউডার, তারপর দিলাম চিলি পাউডার, গরম মশলা, টমেটো দিলাম, চিকেন দিলাম, লাড়া দিলাম 5 মিনিট বাদে। 5 মিনিট বাদে তুলছি। আবার চিকেন গুলা বানাইছিলাম আমার কইরা জন্য 7 করা খাইতা। আমরা 7 করা দিলাম। আমরা সিলেটি এটা ঐতিহ্যহারী বুঝছো, এটা 7 করা খালি খুবই মজাদার খাবার। অন্যান্য ডিস্ট্রিক্ট ভেজিটেবলটা মিলে না, লেমন জাতীয় জিনিস। 7 করা দিলাম, 7 করা খুবই মজাদার খাবার।
হাড়ি মাশাআল্লাহ হয়ে গেছে আমরা ধন্যবাদ দিলাম Chicken Shakora. তেজপাতাটা ফাটাই মাশাআল্লাহ কালারটা দেখো কত সুন্দর কালার হয়েছে চিকেন সাত করা যায় কি আজকে উড়া উড়ি ভাই সেই রকম হয়েছে বুঝছেন আজকে টাইম নেই ওইয়া খাইবে আর বিসমিল্লাহির রহমানির রহিম মারু বলতে পারো ভাই সাতরা তো দেশি ভাষা বাংলাদেশের যাইবার সময় একজন সাতরা সেটা দেশটাকে আনলে তো আইব না তাড়াতাড়ি আরে ভাই সাত করে দৌড় মারি দিছে ট্রাই করলে আড়াইলা করি দেখো ছিলাম সেখানে ও মারু ভালো রে ঠিক আছে সবাই দেখাইলো তোমার বুঝতে ভাই উঠে গেছে মারু ফেলে বসা গীতা দিকে মারব মারু শনিবার বিসমিল্লাহির রহমানির রহিম Thanks for watching.